কোথায় তুই? দেখ আমি তোকে নিতে এসছি। মায়া, কি উল্টাপাল্টা বকছিস? মাথাটা তো খারাপ হলো নাকি? মাথা আমার খারাপ হয়নি দিদি, তোমার হবে। এই লাও। এত টাকা? হ্যাঁ দিদি, আমি মাইকে নিতে এসছি। তোমার যা টাকা লাগবে সব এখানে আছে। কিন্তু আবার কিন্তু কিসে? দেখো দিদি, তোমাকে আমি টাকা দিয়ে দিয়েছি, ওকে নিজের মতন বাঁচতে দাও। আজ থেকে আমাদের নতুন জীবন শুরু হলো। আমি তোর গায়ে ওই নোংরা শহরের হাওয়া আর লাগতে দেবো না। তুই আমার মতো একটা মেয়ের জন্য নিজের সবকিছু ত্যাগ করলি। তোর মতো মানুষ হয় না রে। আমি তো তোকে ভালোবেসে এসব করেছি রে পাগলি, এমনি এমনি তো করিনি। কথা দে, সারা জীবন এই হাতটা ধরে রাখবি। কথা দিলাম, মৃত্যুর আগে পর্যন্ত এই হাত ছাড়বো না। বাহ, রান্নাটা তো বেশ মজার হয়েছে। ভাবির হাতে রান্নার জবাব নেই। অতটা ভালো না, আমি তো নতুন নতুন রান্না শিখছি। বাবা, নতুন এই অবস্থা, তাহলে তো কদিন পর বাড়িতেই খাবারের গন্ধ পাবো। রান্না যতই ভালো হোক, অন্য শহরে তো আর গন্ধ যাবে না। কোথায় যাচ্ছ ভাবি? একটু বাজারে যাচ্ছি। আপনি এখানে? আমিও তো বাজারের দিকে যাচ্ছি। চলো তোমার বাইকে করে পুছি দিই। না না থাক, আমি টুকটুকি ধরে চলে যাব। টুকটুকি মানে? আমি কি মরে গেছি নাকি? হ্যালো রোহন, হে দেখ ভাবি বাজারে যাচ্ছে, বলছে বাইকে উঠে নামি দেবো। তোর ভাই যেতেই যাচ্ছে না। আমি বইবো কেন? ওই একা একা যেতে পারবে। আমার সাথে গেলে তোর খারাপ লাগবে, তাই তো? না না, সেরকম কিছু না। তোমার সাথে গেলে আমার ভয় কিসের? কোথায় গেছিলি? কেন বাজারে? এত রাত অব্দি বাজারে কি হচ্ছিলি? বাজারে নাকি এক জায়গায় ভালো খাবার হয়, তাই সেলিম ভাই খেতে লেগেছিল। আমি যে তোর লেগে এখানে খাবার নিয়ে বসে আছি, আর তুই বাইরে খেয়ে বেড়াসি। চাচা শিখে নাই ভাবে, তুই তো যেতে বললি ওর সাথে, না বললে আমি যেতাম নাকি? মায়া, একদম কথা বলবি না আমার সাথে। আমাকে আর বকবি না তো? আর কোনোদিন বইবো না। ঠিক আছে, রাত হয়ে গেছে, শুই পড়। সময় মতো খেয়ে নিবি। হ্যাঁ হ্যাঁ, তুইও সময় মতো খাওয়া দাওয়া করবি। কি খবর ভাবি? এই তো তোমার ভাই বেরিয়ে গেল, এখন ঘর সামলাচ্ছি। আজ তো রান্না বান্না হয়নি ভাবি, তোমার হাতের খাবার এলে কেমন হতো? ভালোই হয়, কিন্তু রাতের বেলা কি করে আসবা? আমি যেতে না পারলে কি হবে? তুমি চলে আসো। আসো আসো ভাবি, ভিতরে আসো। লাও তোমার খাবার। আহা, টিফিনের বাইরে থেকে সেন্ট পাচ্ছি। খেয়ে বললো কেমন হয়েছে? এত সুন্দরী মেয়ের হাতের রান্না কোনোদিন খারাপ হতে পারে? তাই? হ্যালো, কি করছি মায়া? এই তো শুয়ে পড়েছি। দরজা ভালো করে বন্ধ করেছি তো? হ্যাঁ বন্ধ করেছি। আমার ঘুম আসছে, সকালে কথা বলবো। হ্যাঁ ঠিক আছে, সাবধানে থাকিস। থাকো সেলিম, আমি এখন আসি। ভাবি, কি হলো? তোমার জন্য একটা জিনিস এনেছি। এটা তো সোনার, কিন্তু এটা তো অনেক দামি। তোমার থেকে বেশি না। সেলিম, সরি সরি, আসলে তোমাকে অনেক ভালো লাগে তো, তাই বলে ফেললাম। আমাকে তোমার এতই ভালো লাগে? খারাপ লাগলে সরি ভাবি, চলো তোমাকে এগিয়ে দিয়ে আসছি। থাক, আজ যেতে হবে না। মানে? কোথায় আছিস তুই? ঘরে তালা মারা কেন? আমি এই তো বাড়িতে এসেছি। ঠিক আছে, তাড়াতাড়ি আয়। কি বলছে? রোহন বাড়ি চলে এসেছে, আমাকে যেতে হবে। এত সকালবেলায় তো উঠিসনি, আজ হঠাৎ কি হলো? তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছে। তুই যে 15 দিন বাদ দিয়ে আসবো বললি। আজ এসে বলি তোর খারাপ লাগছে নাকি? তোর কি হয়েছে বলতো? সেদিন ওইভাবে বকলি, আবার আজ উল্টোপাল্টা কথা বলছিস। তুই কি আমাকে সন্দেহ করছিস? আমি তো সেইভাবে কিছু বলিনি, তুই ফালতু রাখছিস কেন? মায়া, কি হয়েছে? আমি পোশাক নিতে এসেছি, একটা ব্যাগ দে। তাড়াতাড়ি দিচ্ছি। কদিন থাকবি? 15 দিন। তোমার সাথে আমার অনেক আগেই দেখা হওয়া উচিত ছিল। তাই? তাহলে তো এইভাবে আর লুকি লুকি দেখা করতে হতো না, এতদিন আমরা সুখী সংসার করতাম। আমার আর ভালো লাগছে না, চলো না আমরা বিয়ে করে ফেলি। তো কবে? আমরা কালকে এখান থেকে পালিয়ে যাব আর আমাদের নতুন সংসার শুরু করব। আমি অনেক স্বপ্ন দেখি জানো, আমাদের একটা বড় বাড়ি হবে, সুখে সংসার হবে। সব হবে, আমি তোমাকে রানী বানিয়ে রাখবো। কথা দাও, এই হাত কখনো ছাড়বা না। কথা দিলাম।
দেখ না ভাই, কাল থেকে আমি মায়েকে ফোন করছি, একবারও রিসিভ করছে না। ঝামেলা টাকা করছে নাকি? না না, কাল অবধি তো ভালোভাবে কথা হলো। ও কিছু না, ব্যস্ত আছে হয়তো। দেখ এত ফোন এসে ফোনটা ফেলে দিতে পারছো না? ফেলে দেবো? হ্যাঁ ফেলে দাও, আমি তোমার একটা ভালো ফোন কিনে দেবো। কি হয়েছে ভাই? আমার বউ মায়া কোথায় গেছে দেখিছো ভাই? তোমার বউ? হ্যাঁ হ্যাঁ, কাল রাতে তো ব্যাগটা গুছিয়ে কোথায় চলে গেল। কোথায় গেছে? তা জানি না, তুমি ফোনে কাকে বলছিল? তুমি বাস স্ট্যান্ডে দাঁড়াও, আমি সব গুছিয়ে চলে এসেছি। আজ থেকে আমরা এই বাড়িতেই থাকবো। আই লাভ ইউ সেলিম। আই লাভ ইউ টু। তুমি বসো, আমি তোমার জন্য কিছু কিনে নিয়ে আসি। ঠিক আছে। আমার টাকাটা? পুরো 10 লাখ আছে। কোথায়? ঘরে। কারা তোমরা? সেলিম কোথায়? সেলিম, সেলিম! নাগর তোকে বেচে দিয়ে গেছে রে।